আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? দেখতে পাচ্ছ এটা একটা মাইক্রোওভেনের পিসিবি। তো এটার পাওয়ার ইস্যু সমস্যা আছে। লাইন দিলে কোনো ডিসপ্লেতে লাইন আসছে না বা আর কোনো ফাংশন কাজ হচ্ছে না। তো মাইক্রোওভেনের পিসিবিটা আমরা চেক করে নিই কাস্টমারের ওখানে, তারপরে কাস্টমারকে বলে দিই যে এটা দোকানে নিয়ে আসতে হবে। তারপরে দোকানে নিয়ে এসে চেক করে এখন রেডি করে নিয়েছি। রেডি করে নিয়ে কী সমস্যা ছিল রিপেয়ার করে নিয়ে এখন চালাচ্ছি, তোমাদেরকে টেস্ট করে দেখাবো। তো এটা চলে এসছে আমার দোকানে, তারপরে এটা রিপেয়ার হয়ে গেছে। রিপেয়ার করে এখন সব এই যে জ্যাকগুলো লাগানো হচ্ছে, দেখতেই পাচ্ছ। এগুলো লাগানো হয়ে গেলে তারপরে আমরা চালাবো। চালিয়ে দুবার তিনবার চারবার এরকম আমরা জল দিয়ে চেক করে তারপরে ডেলিভারি করি কাস্টমারকে। তো তোমরা যদি জানতে চাও আমাদের দোকানটা কোথায় বা আমার দোকানটা কোথায়, তাহলে বারাসাতে কাঠগোলাতে। তো এই যে দেখতে পাচ্ছ আমি টাইম সেট করে দিয়েছি, এখন সুইচ দিয়ে দিয়েছি। দেখো টাইমার 1 মিনিটে টাইম দিয়ে এখন মাইনাস হচ্ছে, আর এই যে অ্যাম্পিয়ার নিচ্ছে 8.39 দেখতে পাচ্ছ। তো এটা নর্মাল, একটু নর্মালের থেকে একটু বেশি অ্যাম্পিয়ার আছে। ফ্যানও ঘুরছে, লাইটও জ্বলছে, সব কিছু ওকে। এই যে টাইমার মাইনাস হচ্ছে 41, 42, 8 অ্যাম্পিয়ার। তো চলো, এই টাইম শেষ হয়ে গেছে, এখন বার করে নিই। বার করে তোমাদেরকে দেখাই জলটা কীরকম গরম হয়েছে। দেখো আমি এটা অল্প জল দিয়েছিলাম, 1 মিনিট টাইম দিয়েছিলাম। এই যে দেখো ধোঁয়া ধোঁয়া মতো বেরোচ্ছে। তো বন্ধুরা, কাজটা কীরকম লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। আর যদি আমাদের প্রোফাইলটিতে নতুন হয়ে থাকো তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দিয়ে ফলো করে পাশে থাকবে অবশ্যই। ধন্যবাদ সবাইকে।